নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে। একদম ভোরবেলা একটু এসছি ছাদে। তো ভোরবেলা সূর্য ওঠার প্রথম আকাশটা দেখতে কি সুন্দরই না লাগে। তো চলো, ছেলেকে স্কুল টুল পাঠিয়ে সকালে টিফিন করে চলে এসেছি একেবারে রান্নাঘরে। একটু চা টা খেয়ে নিলাম এতক্ষণ বসে। এখন মা সবজি কুটছে। আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ রান্নাবান্নাই হবে। তো দেখা যাক কী করা যায়। তো মা ডুমো করে আলু কেটে দিয়েছে আর পটলও কেটে দিয়েছে গোল গোল করে। আজকে আলু পটলের ডালনা হবে। আর একটু মুগের ডাল সেদ্ধ করতে বসিয়েছি। মুগের ডাল ভাবছি করবো, আর চাটনি হবে। আর বাঁধাকপিটা অনেক দিন হয়ে যাচ্ছে, বাঁধাকপিটাও আজকে রান্না করে নেব। তো পুজো তো চলেই আসতো, আর কয়েকটা দিন বাকি। রান্না করতে করতে একটু ঘরের গোছগাছও করা হচ্ছে, ঝাড়াঝুড়োর কাজও চলছে। তো আজকে আর এই জন্য বেশি কিছু করবো না। এরপর মধ্যেই আজকে যেহেতু নিরামিষ, রান্নার বেশি হ্যাপাও নেই। তো যেহেতু বাড়িঘর পরিষ্কারের কাজ চলছে, সবাই করছে, মাও করছে নিচে, আমি ওপরে করছিলাম। তো ওই জন্য আজকে এই দিয়েই আজকে লাঞ্চ সারা হবে। তো আলু পটলটা প্রথমে করে নেব। ওদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে আমি পটলের তরকারিটা বসিয়ে দেবো। পটলটা আমি ভেজে তুলে রেখেছি, আলুটাও ভেজে তুলে রেখেছি। দিয়ে দেবো একটু আদা ফোড়ন গরম মশলার মধ্যে দিয়ে, আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে রান্নাটা করে নেবো। আসলে আর রোজ রোজ কী রান্না করব, পটল খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে। তো এই আলু পটলের পাতলা ঝোলটা অনেকদিনই করা হয় না, ভাজা ঠাজাই খাওয়া হয়। তো অনেকদিন পর মনে হলো একটু খাই, সেই জন্য নিরামিষের দিন আলু পটলের পাতলা মতন এই রান্নাটাই করবো। তো একটু একটু করে ঘরের কাজ করছি আর রান্নাটাও একবার করে এসে দেখে যাচ্ছি। তো আলু পটলের তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। আলু পটলটা ভালো করে কষিয়ে আমি একটু জল দিয়ে ফুটিয়ে সেদ্ধ করার পর নামিয়ে রেখেছি। তো আলু পটলের ডালনা আমার হয়ে গেছে। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডালটা করবো আজকে ঝিঙে আর কুমড়ো দিয়ে। বাইরে আবার মেঘ করে আসছে। তো এই নিরামিষের দিন ঝিঙে আর কুমড়ো দিয়ে এই মুগের ডালটা না আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। তো এই জন্য নিরামিষের দিন প্রায়ই এই ডালটা করা হয়। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখে থাকবেন, বলবে রোজ এই ঝিঙে কুমড়ো দিয়ে ডালটা। তো ভালো লাগে এই ডালটা খেতে, কিছুই লাগে না। একটু ওই আদা ঘষে দিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা ঘষা দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে একটু লবণ। ডালটা যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেই জন্য এখন লবণটা একটু কমই দিলাম। একটু লবণ, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার সবজিটা দিয়ে ডালটা এর মধ্যে ঢেলে দেবো। তারপরে ডালটা যখন একটু ফুটে আসবে, একটু সামান্য ঘি ছড়িয়ে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। নিরামিষের ডাল তো একটু খুব বেশি মিষ্টি না, মানে চিনিটা দিলে টেস্টটা ভালো আসে আর কি, এই আর কি। তো দেখো, কথা বলতে বলতে ডাল কিন্তু আমার রেডি। এরপর আমি এই যে বাঁধাকপি মা কেটে দিয়েছিল, ভাবলাম বাঁধাকপিটাকে করেই নিয়ে, শুকিয়ে যাচ্ছে। তো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটাকে বড় বড় করে কেটে বন্ধুরা আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো আমাদের গাছের লঙ্কা, এগুলোকে বলে বোম্বাই লঙ্কা। খুব ঝাল বন্ধুরা, একটা তরকারিতে একটা লঙ্কা দিলেও প্রচণ্ড ঝাল লাগে। তো আজকে ওই সবুজ লঙ্কাটাই দেবো, লাল লঙ্কাটা আর দেবো না। এটা দিয়ে আজকে বাঁধাকপি রান্না করবো। আর এই লঙ্কাটা দিয়ে না খুব সুন্দর ঘিয়ের সেন্ট বেরোয়, জানো তো, খুব ভালো লাগে তরকারিতে দিলে। তো ভাবছি বাঁধাকপিটা আজকে এই লঙ্কাটা দিয়েই রান্না করবো। তো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, আর বাঁধাকপিটা বড় বড় করে কেটে প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি। এটা কী হয়েছে, বাঁধাকপিটা ভাপানোও হয়ে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। তো রান্নাটা তাড়াতাড়ি হবে। তো আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে বাঁধাকপিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ মিষ্টি যা লাগে
একটুখানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঘি গরম মশলা ছড়িয়ে বাঁধাকপিটা নামিয়ে নেব। আর এইদিকে বাঁধাকপিটা হতে থাক, আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর টমেটোর চাটনি যেহেতু হবে তাই টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর বাঁধাকপিটা প্রায় আমার হয়ে এসছে। ব্যাস আমার কমপ্লিটই প্রায় রান্না। এটা আমি নামিয়ে নেব আর চাটনিটা করলেই হয়ে যায়। তো ঘরদোর ঝাড়া মোটামুটি পরিষ্কার। আর বন্ধুরা, এই যে ছাদে কাজ হচ্ছিলো আপনাদের বলছিলাম না, এই একটু বসার জন্য এখানটা একটু টিনের শেড দেওয়া হয়েছে ওপরে, আর পাশটা একটু গ্রিল দেওয়া হয়েছে, যাতে এই বৃষ্টি বর্ষায় না খুব অসুবিধা হয়, একটু দাঁড়ানো যায় না। আর একটা খাট ছিল স্টিলের, ওটাকেও পেতে দেওয়া হয়েছে, একটু বসা টসার জন্য ভালো হবে, সবাই এসে একটু বসতে পারবে, সেই জন্য ছাদে এটা পেতে দেওয়া হয়েছে। আর কিছুটা জায়গা অনেকটাই প্রায় শেড দেওয়া হয়েছে। বৃষ্টি বর্ষায় না তো খুব অসুবিধা হয়, একটু জামা কাপড় মেলার জায়গা থাকে না, একটু দাঁড়ানোর জায়গা থাকে না, তো এই কাজগুলোই হচ্ছিল এই কদিন। তো এই দেখুন আমাদের গোপুসোনা বসে আছে। তো যাই হোক, দুপুরে চান টান পুজো আমার হয়ে গেছে, রান্নাবান্নাও ওদিকে কমপ্লিট করে নিয়েছিলাম। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। আলু পটলের তরকারি, ডাল, বাঁধাকপির তরকারি, আর এই যে চাটনি। চাটনিটা কালো হয়েছে কেন বলুন তো? চাটনির মধ্যে দিয়েছি একটু তেঁতুল, সেই জন্য একটু কালচে মানে মিষ্টি হয়ে যাবে একদম, তো একটু তেঁতুল দিলে টকটক ব্যাপারটা খুব ভালো লাগে। তো খাবার দাবার এবার সার্ভ করে ফেলি। সবাই স্নান টান করে চলে এসছে, তো একে একে খাবার দিতে থাকি। প্রথমে বাবারটাই বাড়া হলো, ভাত, ডাল, বাঁধাকপি, পটলের তরকারি, আর একটু পাতে চাটনি দিয়ে দিলাম। তো বাবা খেতে থাকুক আর সবাই খাওয়া দাওয়া করবে তারপর। তো এই দেখুন বন্ধুরা, আবার আকাশ কালো হয়ে মেঘ ঘনিয়ে এসছে। এখন 3:30 মতন 4টে মতন বাজে, 3:30 পৌনে 4টে বাজে। মনে হচ্ছে এবার ঝেঁপে একটা আসবে বৃষ্টি, চারিদিক মেঘে আচ্ছন্ন। তো যাই হোক, বিকেলের চাটাও বসিয়ে দিয়েছি। চা ঠা বৃষ্টির ওয়েদার, সবাই একটু চা খাবে। তো ব্লগটা আর বেশি দূর এগোচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। আর যেখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ধন্যবাদ, নমস্কার।